হ্যালো সুপ্রদর্শক, সবার কি অবস্থা? মাশরাফি জুনিয়র নাটকের ৭৩০তম পর্বে আপনারা দেখতে পারবেন এবার সুজন সাহেব খুব ভালো করে বুঝতে পারবে যে তার বোন রুনা তার সাথে চরম একটি বেইমানি করেছে। কারণ রুনা সাদিক সাহেব যে অন্যায় করেছে এটি জানা সত্ত্বেও সাদিক সাহেবের উপর কোনো অ্যাকশনই রুনা নেয়নি। আর এই ব্যাপারটি সুজন সাহেব কিছুতেই মানতে পারবে না। আর এজন্য এবার সুজন সাহেব সিদ্ধান্ত নিয়েছে সে সামনাসামনি রুনার সাথে তর্ক করবে। আর এই সিদ্ধান্ত নেবার পরপরই সুজন সাহেব উপরে চলে যাবে রুনার সাথে দেখা করার জন্য। এবং যখন উপরে চলে যাবে ঠিক তখনই সুজন সাহেবের সামনে বাজবে যারা, এবং যারাকে দেখে সুজন সাহেব বলবে রুনা কোথায়, রুনা আপু কোথায়? তখন যারা বলবে সে তো ভিতরে আছে। কেন? তখন সুজন সাহেব বলবে তার সাথে আমার ইম্পর্টেন্ট কথা আছে। তখন যারা বলবে ও আচ্ছা যান তাহলে। কিন্তু যারার মনটি অনেক খারাপ থাকবে। আর এটি দেখে সুজন সাহেব বলবে কী ব্যাপার, তোমার মন কেন খারাপ? শুনলাম সাদিক সাহেবের ক্যান্সার হয়েছে, তোমারও কি ক্যান্সার হয়েছে? আর এই কথা শুনে যারা বলবে না ফাজলামি বন্ধ করেন, আসলে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি ভালো হয়ে যাব। কারণ আমার জন্মের পর থেকে যখন আমি ভালো মন্দ বুঝতে শিখেছি ঠিক তখন থেকেই আমি প্রত্যেকটা অন্যায় কাজ এবং অন্যায় কাজ দেখেও চাপিয়ে রেখেছি। সুতরাং আমি চাই যে যা কিছু আমি দেখেছি তার জন্য আমার প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে। আর এই কথা শুনে সুজন সাহেব বলবে হ্যাঁ তোমার সিদ্ধান্ত ভালো নিয়েছো, তুমি যতই অন্যায় কাজ করো না কেন তুমি যদি তার প্রায়শ্চিত্ত ভোগ করো তাহলে তোমার সেগুলো আর কোনো অন্যায় থাকবে না। এই বলে ওখান থেকে চলে যাবে সুজন সাহেব। কিন্তু যখন রুনার রুমে যাবে তখন রুনাকে রুমে দেখতে পারবে না সুজন সাহেব। আর অন্যদিকে মনিকে দেখা যাবে মনি এবার ঈশাদের বাড়িতে মন খারাপ করে বসে থাকবে, কারণ মনি আর চাচ্ছে না ঈশাদের বাড়িতে থাকতে। আর ঠিক তখনই মনির সামনে এসে হাজির হবে আয়ান, এবং আয়ান বলবে আমিও তোমাকে এই বাড়িতে রাখতে চাচ্ছি না, একটা সিদ্ধান্ত বের করো কিভাবে এই বাড়ি থেকে বের হয়ে আমরা নতুন কোনো জায়গাতে যেতে পারি। আর অন্যদিকে এবার সাদিক সাহেবকে দেখা যাবে সাদিক সাহেব খুব ভালো করেই তার অন্যায় কাজগুলো বুঝতে পেরেছে। আর এজন্যই সাদিক সাহেব চিন্তা করবে যে যেহেতু ব্যাপারগুলো সবাই জানে আমার ছেলেকে কেন না জানিয়ে রাখবো, আমার উচিত এখন আয়নকে সব কিছু খুলে বলা। এবং আয়নকে যখন সব কিছু সাদিক সাহেব খুলে বলবে তখন আয়ন বলবে যে তুমি যা করেছো সব তো তোমার পরিবারের ভালোর জন্যই করেছো, তুমি তো হচ্ছ সুপারম্যান। আর কারণ তুমি যেভাবে তোমার ফ্যামিলিটাকে আঁকড়ে ধরেছো এভাবে কজন বাবাই বা পারে। আর এছাড়াও থাকছে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।